আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সুমনা শারমিন ব্লগ থেকে আজকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আজকে আমরা আসলাম ভাস্কো দা গামাতে। এই জায়গাটা অনেক সুন্দর। এটা পর্তুগালের আরেকটা ভিজিট প্লেস, তাই আপনাদের সাথে শেয়ার করছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। অনেক সুন্দর জায়গাটা। এটা কি আমি আসলে বুঝতে পারতেছি না। ও, এটা মানে একটা লায়ন মেবি। আমি যখনই যেখানে আসি আমি চেষ্টা করি আমার ভিউয়ার্সদের জন্য একটু হলেও ভিডিও করে রাখতে, আর নিজের জন্যও করে রাখি যাতে এই স্মৃতিটা থেকে যায়। একটা সময় হয়তো বা এই স্মৃতিগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। এগুলো প্রতিটা ছোট ছোট স্মৃতি মানে এক একটা মেমোরি হয়ে থাকবে। আকাশটা অনেক সুন্দর, অনেক বেশি গরমও না, অনেক বেশি ঠান্ডাও না। আজকে ওয়েদারটাও অনেক সুন্দর। এখানে হচ্ছে পানি, আর দূরে হচ্ছে একটা সেতুর মতো দেখা যাচ্ছে, আর উপরে হচ্ছে সবাই যদি যায়। আমার তো অনেক ভয় লাগে, আমার হাইট ফোবিয়া। অনেকে অনেক লাইক করে। আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আমার মতো আর কে কে আছেন যাদের অনেক বেশি ঘুরতে ভালো লাগে। আসলে আজকে হচ্ছে ঈদের থার্ড ডে, তো আমরা ঘুরতে বের হয়ে গেলাম। সকাল থেকেই অনেক জায়গায় ঘোরাঘুরি হচ্ছিল, শপিংয়ে গেলাম, খাওয়া দাওয়া করলাম, রেস্টুরেন্টে গেলাম, তো ওগুলো অতটা ভিডিও করা হয়নি। এখন ভাবলাম একটু ভিডিও করে ফেলি যেহেতু এখানে আসলাম। নর্মালি মেবি আরও অনেক বেশি ভিজিটর থাকে, হয়তো বা এখন একটু ভিজিটরটা কম। আস্তে আস্তে দূরে বিচটা দেখা যাচ্ছে। এখানে অ্যাকচুয়ালি কেউ গোসল করে না, কিন্তু সবাই এখানে ঘুরতে আসে আমার মনে হয়। আমিও গিয়ে দেখবো, আমি আসলে জানি না, সামনাসামনি গিয়ে দেখবো।
কি সুন্দর, দূর থেকে মনে হচ্ছে পানিগুলো অনেক বেশি সুন্দর। এখানে একটা গ্রিল হাউস, শিশা প্যালেস, সুশি গ্রিল হাউস পুরা। আপনারা যদি কেউ পর্তুগালে আসেন আর লিসবনে আসেন তাহলে অবশ্যই আমার ভিউয়ার্সরা এই জায়গাটাতে আসবেন, আপনাদের হোপফুলি অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ওরিয়েন্তে, ভাস্কো দা গামা মার্কেটের অপোজিটেই বিচটা। যে আমার হাজবেন্ড আর বেবি বসে আছে। Hi, Baba. Get down to the beach. Yes. Why we get? There's no sand. Yeah. No sense. Message. অনেক সুন্দর। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অনেক বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।